শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। নকু নীলু ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত বন্ধুরা। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই ভালোবাসা অনেক। তো এখন থেকেই আমার ব্লগটা আমি স্টার্ট করে দিলাম বন্ধুরা। এখন বাজে 9:30 আর আজকে কিন্তু বৃহস্পতিবার। তো বন্ধুরা দেখো, আটা আর একটুখানি ময়দা নিয়েছি, দিয়ে বেশ ভালো করে গুলিয়ে নিলাম। বানাচ্ছি গোলা রুটি। তো আমার মা খেতে চাইছে গোলা রুটি, তাই জন্য একটুখানি গোলা রুটি বানাচ্ছি। আর আমি ভাবলাম আমিও একটুখানি খাবো। তো আমার তো ভীষণ ভালো লাগে গোলা রুটি খেতে। তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও। তো আমার মা মাঝে মাঝেই খেতে চায় যে গোলা রুটি কর। আমরা কিন্তু একটু নুন দিয়েই করছি, হ্যাঁ। তো আলু ভাজা দিয়ে খাবো, তাই নুন দিয়ে করছি। অনেকে আবার চিনি দিয়ে করে খাও, আমরা আবার চিনি টিনি দিই না, আমরা এমনি এ করে খাই, নুন টুন দিয়েই খাই। আর একদিন আমরা করেছিলাম ডিম দিয়ে, শুধু ময়দা দিয়েছিলাম সেদিনকে। তো এই দেখো ওরা খাচ্ছে এখন ম্যাগি। তো ম্যাগিটা আমি আগেই ওদের দিয়ে তারপরে গোলা রুটি করতে গেছি, কিন্তু সেটা দেখানো হয়নি। তো দুজনকে ম্যাগি দিয়েছি, খুব জিদ করছিল তাই জন্য দেওয়া। ওর ড্যাডি বললো দাও। আর ওর ড্যাডিকে দিয়েছি পান্তা ভাত আর ডিম ভাজা। আর এদিকে দেখো আমরা খাচ্ছি গোলা রুটি। তো এদিকে রান্নার দিকে চলে আসবো। এদিকে দেখো ভোলা মাছ আর লোটে মাছ, কারণ আমার বাবা লোটে মাছটা খায় না, তাই জন্য ভোলা মাছ কেনা হয়েছে বাবার জন্য। বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল হবে। আর এদিকে দেখো দুটো বেগুন ভাজা, মা বললো কর গোলা রুটি দিয়ে খাবো। তো গোলা রুটির পর আমি বেগুনটাকে দিয়ে দিয়েছি সামান্য একটু তেল দিয়ে। এদিকে দেখো বন্ধুরা, বেগুন দিয়ে আলু দিয়ে বাবার জন্য মাছের ঝোল করলাম, ভোলা মাছের ঝোল। তো ভোলা মাছগুলো দিয়ে দিচ্ছি। বেশ ভোলা মাছগুলো বেশ ভালো করে ভেজেছিলাম কড়কড়ে করে, কেন বাবা কম ভাজা পছন্দ করে না, তাই জন্য। তো এবার নামিয়ে দেবো। আর এবার রান্না করব লোটে মাছটা। তো দেখো বন্ধুরা, একটুখানি জিরে ফোড়ন দিয়েছি, তারপর দিয়েছি শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে একটুখানি বাদামি রঙের হবে। তারপরে এদিকে মশলা করে ফেলেছি বন্ধুরা, আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর হচ্ছে রসুন দিয়ে মিক্সিতে পেস্ট করলাম, দিয়ে দিলাম। তো বন্ধুরা তার সঙ্গে দিয়ে দিয়েছি সামান্য একটু পরিমাণ চিনি, 1 চিমটি, আর নুন হলুদ স্বাদ মতন দিয়ে বেশ ভালোভাবে নেড়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে আর জলটা মরছে। তো দেখো বন্ধুরা, জল মরে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার সামান্য একটু জল দিয়ে দেবো। তো বন্ধুরা আর একটা জিনিস তোমাদের দেখানো হয়নি, আমি কিন্তু আলু ভালোভাবে ভেজে তুলে রেখে দিয়েছি। আর চন্দ্রমুখী আলু বলে তো ভীষণভাবে গলে যায় নরম, তাই জন্য প্রথমে দেব লোটে মাছটা বন্ধুরা। তো লোটে মাছ দিয়ে কিন্তু আমি খুন্তি বেশি চালাবো না, তো একবার প্রথমের দিকে একটুখানি খুন্তি চালিয়ে নেব, তারপরে লোটে মাছটাকে আর কি এই হ্যান্ডেল দুটো ধরে ধরে করার নাড়াবো, ঠিক আছে। তো বন্ধুরা সেই ভিডিওটা আমার করা হয়নি, হ্যাঁ। আর লোটে মাছ দিয়ে অনেক জল বেরোয় বন্ধুরা, তো সেই ভিডিওটা আমার করা হয়নি। লাস্ট তোমাদের খাওয়া দেখাচ্ছি এখন। আমি ব্যস্ত হয়ে গেছিলাম কাজে, ভিডিওটা করতে পারিনি। তো বন্ধুরা দেখো আমি লোটে মাছ দিয়ে ভাত খাচ্ছি। তো ভাত খেতে খেতে বেশি ভাত অবশ্য নিইনি, তোমাদেরকে অল্প দেখাচ্ছি এখন। তো লাস্টের দিকেই আমি ভিডিওটা করলাম। এখন হচ্ছে বন্ধুরা বিকেলবেলা নকু নিয়ে এসছে ফুচকা বায়না করে। তো একটুখানি ফুচকা ও খাচ্ছে, দেখো একটুখানি ভিডিও করে নিচ্ছি। আর নীলু উঠে পড়েছে, এবার আমি খাবো। আগের দিনের থেকেও আজকে ফুচকাটা ভীষণ মচমচে ছিল। এই যে নীলু খাচ্ছে বসে। এখন করতে এসেছি চা, এখন বেজে গেছে 5টা। তো নকুর ড্যাডি চা খাবে না বললো, নকুর ড্যাডি খাবে কদবেল মাখা, যে কদবেল আমার বাবা নিয়ে এসেছিলো দেশের বাড়ি থেকে।
তো সেই কদবেল মাখা করছে। তো কদবেল মাখা করছে ঠিকই, তেমন আমাদের কাঁচা লঙ্কা, একদম টাটকা কাঁচা লঙ্কাটা নেই, তারপরে ধনে পাতা নেই। কেমন হবে জানি না, অবশ্য ভালোই হবে, গাছের পাকা একদম, কোনোভাবে কার্বাইডে বা কিছুতে পাকানো নয়। তো ভালোই হবে মনে হয়, মিষ্টি হয়, ভীষণ পুরো চকলেটের মতন রং হয়, চকলেটের মতন খেতে না, রং হয়। তো সেটাই বলছিলাম। আর এখন আমি চা করছিলাম অল্প করে বাবার জন্য, বাবা একটু যাবে, যাই হোক যাবে দরকারে। তো এখন চাটা আমি নিয়ে যাই, দেখি নকুর ড্যাডি কী করছে। বন্ধুরা বেকার খাটনি আবার করতে হবে আমাকে, আবার চা বসালাম আমি। নকুর ড্যাডি, নকুকে বলেছে কাঁচা লঙ্কা নেই, মানে তাজা কাঁচা লঙ্কা আর ধনেপাতা নেই, তো দেখি কালকে নিয়ে আসবো, কালকে খাওয়া হবে। তো নকু শুনেছে ড্যাডি মাখছে, আর কি বলবো, কিছু বলার নেই বাচ্চা কাচ্চাকে। আর এখন দেখো আমার বাবাকে চাটা দিলাম, তো মা এখনও চা খায়নি, চলে এসেছি ওপরে আর একটু চা বসাতে। তো একটু চা করে নিই বন্ধুরা, তোমাদের সাথে এরকম কথা আমি অনেক দিন বলি না, অনেক দিন বলা হয় না। তো খেয়ে দিয়ে তারপরে আপলোড করা ছিল ভিডিও, তো ভিডিও আপলোড করার পরে কিছুক্ষণ শুয়েছিলাম, আবার উঠলাম, জেগেছিলাম, ঘুমাইনি। তারপরে নকু নিয়ে আসলো ফুচকা, মায়ের কাছে জিদ করে, মানে আমার মায়ের কাছে জিদ করে ফুচকা নিয়ে আসলো। তো ফুচকা খেলাম সবাই মিলে, আমরা, মা, আমি, নীলু উঠে পড়েছিল, নীলুও খেলো একটা, আমরা সবাই খেলাম ভাগ করে, এই হয়েছে। আর এখন খাবো চা, দুধ চা তো খাচ্ছি না, আর দুধ চা খাচ্ছি না যেহেতু রচা খাওয়াই যায়, তো খাবো। বন্ধুরা সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, নীলুর ডেটিকে দিলাম চা, আর নীলুকে কেটে দিচ্ছে এখন আপেল। আর দেখো কি অবস্থা, বিছানা সব পরিষ্কার করতে হবে আমাকে একটু পরেই। আর দেখো এদিকে নকু ফোন দেখে দেখে আঁকছে, মাউস দেখিয়ে দেখিয়ে দিচ্ছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার বন্ধুরা, আমি সন্ধ্যাবেলাতে পুজো দিই, তো সেরকমই পুজো টুজো দিয়ে সন্ধ্যাবেলা ধুনো টুনো সব দিলাম, আজ ঠাকুরকে ফল দিয়ে পুজো দিয়েছি, তো শসা আর আপেল। রাত্রের খাবার দেখো বন্ধুরা, আলু ভাজা। তো আলু ভাজাটা একটু বসিয়ে দিয়ে আমি নিচে গেছিলাম, তলা একটু লেগে গেছে, তো ফোনটা রাখার পরে বেশ ভালো করে এই সাঁড়াশি ধরে তারপরে খুন্তি দিয়ে ঠিক করে নেবো। আর এদিকে দেখো বন্ধুরা, ভাত বসিয়েছি অল্প করে নকু ড্যাডির জন্য, নকুর ড্যাডি আমাদেরও হবে। আর এদিকে দেখো বন্ধুরা, রুটি করছি, বাবা আর মা খাবে। তো দেখো বন্ধুরা, ভিডিওটা আমি করতে গেছি ঠিক করে, মানে রুটি বেলাটাই তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারলাম না, যাই হোক আর একদিন বেশ ভালোভাবে দেখিয়ে দেবো।
বন্ধুরা, যখন আমরা রুটি টুটি করি গ্যাসে ভীষণভাবে গুঁড়ো পড়ে রুটির, তো গ্যাসের বার্নার তো নষ্ট হয়ে যায়, তাতে আগুনটা ভালো জ্বলে না পরে আর আর ভীষণভাবে ধুলো, একদম ধুলো মানে আটার গুঁড়ো আর কি চারিদিকে ছিটিয়ে যায়। তো বন্ধুরা, আটার জায়গায় যদি তোমরা ময়দা ব্যবহার করো রুটি বেলার সময়, অনেক কম কিন্তু গুঁড়ো ঝরে পড়ে, ঠিক আছে। প্রথম এই কথাটা তোমাদের বলে নিলাম। আর তোমাদের হচ্ছে ঘরে যদি কারোর ভীষণভাবে রাগ থাকে, ভীষণ ধরো রাগ, তাহলে তোমরা ওই চাটুটা, যে গরম চাটুটা তোমরা রুটি করলে, মানে যেই চাটুটাতে রুটি করার পরে তো গরম হয়, যাই হোক, সেই চাটুটাকে তোমরা যখন জল দেবা তখন হাত দিয়ে 3বার তার নাম করবে, ঠিক আছে। মানে যার রাগ বেশি, তোমাদের আর কি পরিবারের যার রাগ বেশি, তার নাম করে করে 3বার চাটুতে জল দেবে, তারপরে যেরকম ধোয় বা মাজে সেরকম করে মেজে নেবে। তাহলে দেখো ভীষণভাবে কাজ করে, তার রাগ কিন্তু অনেক অনেক কমে যায়, ঠিক আছে। তো এইটা আমিও করি। আর যখন বন্ধুরা গ্যাস যখন আমার আটকে যায়, যখন আর কি গ্যাসের আঁচটা কমে যায়, তখন আমি নিজে থেকেই, আমি ওর নকু ড্যাডির থেকে শিখেছিলাম। তো আমি নিজের থেকেই আমি গ্যাসের পাইপটাকে খুলে তার ছোট তার লাগে, সে তারটাকে বেশ, যেখান থেকে গ্যাসটা আর কি বেরোয়, সেই গ্যাসটা মানে গ্যাসটার ফুটো আছে একটা ছোট্ট, সেই ফুটোতে বেশ ভালোভাবে ঢুকিয়ে বেশ বার করে নিয়ে আসি, ময়লা টয়লা বেরিয়ে আসে, তখন আবার বেশ বেশ ভালোভাবে জ্বলে। তো সেটা তোমাদের আমি করে দেখাবো না, আর বলবোও না তোমাদের করতে আমি, কেননা পাইপ যদি তোমরা ভালোভাবে না লাগাতে পারো নাট, তখন আবার অঘটন, কিছু একটা দুর্ঘটনা ঘটতেই পারে, তখন আমার ওপর হয়তো দায় হবে, বা যাই হোক, আমি চাই না যে এই জিনিসটা তোমাদের হোক। আর আরেকটা বন্ধুরা বলছি আমি, যদি তোমাদের গ্যাসের নতুন সিলিন্ডার হয় তো সবার, তো গ্যাসের সিলিন্ডারের ওপর যদি কোনোভাবে তাপ লাগে, তোমাদের রান্নার তাপটা লাগে, এমন জায়গাতে তোমরা রেখেছো সেই জায়গাতে তোমাদের রান্নার তাপটা লাগছে, তো বন্ধুরা ভিজে বেশ ভারী ন্যাকড়া ট্যাকড়া তার উপর দিয়ে একটু ফেলে রেখে দিও। এটা তোমরা করতেই পারো, এটা এমন কিছু ব্যাপার না। তো তাহলে খুব ভালো, খুব সেফটি হয়ে থাকে তোমাদের আর কি রান্নাঘরটা। হ্যাঁ, তো গ্যাস কোনোভাবে বাইরে আর কি কোনোভাবে আগুন টাগুন লাগার চান্স থাকে না এতে। তো বন্ধুরা, যেটুকুনি জানি সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। আরও যদি ভালো কিছু পাই জানতে, বা যেটা আমার মনে আছে, হয়তো আমি সেটা ভুলে গেছি, সেটা তোমাদেরকে আবার পরের ভিডিওতে দেওয়ার ইচ্ছা আছে, তো শোনো। আর এখন দেখো বন্ধুরা, বেশ ভালোভাবে সব কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করেই আমি তারপরেই নিচে যাব। 10টা বাজে এখন, তো আমি ভাবলাম যে বেশি তো বাজেনি, এগুলো পরিষ্কার করে নিয়ে, আর না হলে সকালবেলা এসে খুব কষ্ট হয়, বাসি বাসনও থাকে, তার মধ্যে আবার এগুলো সব পরিষ্কার করা, খুব ঝামেলা হয়ে যায়। এখনই করে নিচ্ছি।
এখনও দেখো বন্ধুরা নীলুর চোখে ঘুম নেই, বেজে গেছে দেখো 11টা। এখনও নীলু ড্যাডির কাছে ফোন চাইছে, আর দেখো জামা কাপড় পরে রয়েছে, ওরা ঘুমানোর সময় পড়বে। আর এদিকে এরা ঘুমিয়েই পড়েছে। বাবাকে বললাম একটু লাইটটা জ্বালাতে, এদেরকে একটু দেখাই তোমাদেরকে। এ দেখো একজন বসে রয়েছে, একজন শুয়ে রয়েছে। এদিকে দেখো পান রেখেছে নকুর ড্যাডি, তো পানটা খাবো, খেয়ে তোমাদের সাথে একটু লাস্ট ভিডিওটা সেরে নিই। তাহলে আমি খেয়েই নিলাম। দেখো বন্ধুরা, এখন আমার একটা বড় কাজ আছে, সেটা হচ্ছে নীলুকে ঘুম পাড়ানো। তো নীলুকে ঘুম পাড়াবো। আর দেখো নীলুর ড্যাডিকে আমি এখন বলছি সাইকেলের তালা দিতে, তো বলছে সাইকেলের তালা দেওয়া হয়ে গেছে, দেখো চাবি পিছনে আমার। তো আমি বললাম ঠিক আছে তাহলে। তো বন্ধুরা, আমার ব্লগটা আমি এখানেই শেষ করে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবও করতে ভুলো না। বাই বাই, গুড নাইট, ভালো থেকো তোমরা।